ওরে ওই ভিউটা দেখ, ওই ভিউ দেখ। আমরা এখন চিটাগাঙে। তো বিষয় হচ্ছে যে আমি পুরো গোসল হয়ে গেছি, মানে আমি ঘামাই গেছি, অনেক দূর হাইটে আসছি। আর আমার দুই বন্ধু যে সঙ্গের পরে তোরা কি ছবি তো লোক নি। ও এই যে আবার উঠতে হবে, মানে এই যে কি একটা অবস্থা, মানে কি বলবো। দাঁড়া বাবা, দাঁড়া, আটটা ধর ক্যামেরাম্যান আমাদের। আমরা এখন পাহাড়ের যে ফিলটা সেটা নিতে আমরা পাহাড়ের দিকে যাচ্ছি। হ্যাঁ আসুন আপনারাও ফলো করুন আমাদেরকে, প্রচুর ফিল করবেন আশা করি। ফিল একটু জীবন বাঁচানোর পানি রয়েছে, এটা দিয়েই আমাদের একটু প্রচুর সময় স্পেন্ড করতে হবে। আসুন। ও আসুন, কাছাকাছি চলে আসছি। বল বন্ধু, তুই বল, আমার কষ্ট হয়ে গেছে। আমরা এখন এভারেস্টের কাছাকাছি চলে আসছি। আমরা এভারেস্টটা জয় করার পরে এই যে সবাই মিলে ওইখানে কোনো সেলিব্রেশন করবো। ফলো। হ্যাঁ, ওরে ওই ভিউটা দেখ, ওই ভিউ দেখ। আমরা ওই এভারেস্টে জয় করব। আমি দিদি মনে ফোন দিচ্ছে, কথা বল। ও প্রচুর রোদ। আমি ডেড। কই আসলাম? সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি, আমাকে দেখেন, রোদে পুরো কালো হয়ে গেছে। এটা কোনো বিষয় না, আরো কালো হব। ওই যে নিচ থেকে উপরে উঠতেছে। এই যে বাগনের কষ্ট হয়ে গেছে হাইটে, সে কোক খাচ্ছে না 7 আপ খাচ্ছে। এখানে যেখানে যাব সেখানে এই যে খালি পাহাড় পাহাড়, বাড়িঘরটাও পাহাড়ের পরে সব পাহাড়। Day 2. এটা কোন জায়গা? আবার গরম লাগছে। আপা কয় কিলো হাঁটছেন আপা? আমরা এটা হাঁপাই গেছি, জগিং এ বেরোইছি। দিদি চা খাতে পারি? চা খাবো না। আচ্ছা দিদি, আমার ব্লগের উদ্দেশ্যে বলে দাও, যেন সাবস্ক্রাইব করে পোলাপান। আমার ভাই চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দিয়েন, একটা করে লাইক দিয়েন, একটা করে কমেন্ট করুন। অনেক অনেক ধন্যবাদ। আপনারা শুনছেন ভাই সব কি বলছে, সেটা কই দিন। Day 3. আমরা এখন কর্ণফুলী নদীতে ট্রলার নিয়ে ঘুরতে বেরোইছি। আপা খালি ছবি তোলে। আপা আপনার অনুভূতি বলেন। কোথায় ঢুকছি? কৃষি বিশ্ববিদ্যালয়। তো আমরা এখন আছি কৃষি বিশ্ববিদ্যালয়ে চন্দ্রঘোনায়। এখানে সবজি গাছ রয়েছে, অনেক কিছু ক্ষেত আছে, ওই যে পাহাড়। এই যে আমার দিদি, পোলাপান ভালো হবে না।
আমি বলি নাই সরি ভাই পানিটা তুই কয় কিলো হাঁটছিস অনেক অনেক 2 কিলোর উপরে আরেকবার বলে যে ফ্যান নদীর অংশ আর মানে ওই শাখা কি তুমি এগুলো করো বাবা মেয়ে মানুষ দেখলে আর মুত আসে সি সঞ্জয় সর আমি তোর মুখটা একটু দেখি এ বাবা দাঁড়া এ ওই দেখ ওই দেখ ওই দেখ বল এবার বল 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 এই অনাথ অসহায় বাচ্চারা তোমরা আসছো অবলা প্রাণী হ্যাঁ আই থিংক সো আরে কি বলো ভাই শেষ থেকে শুরু হয় আমার কাছে দূরে যাও ওইখানে যাও ওই পাশে যাও ওইখানে যাও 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 না না এটা পরে যাবো আমি বাবা যাও ওইখানে ওর পাশে যাও এটা কি নৌকা হ্যাঁ আরে নৌকা তোর জন্য ডিস্টার্ব হইছে হ্যাঁ। আমি কি করলাম আমি নলে যদি নৌকা নড়ে আমার দোষ নৌকার পুষ্টি দেখিস তুই পড়ে যাস না আর ধরে বসিস ইনস্টিটিউট দিদি শোন শোন আমি না বসতে পারছি আমাদের কেন ঢুকতে দেয় না বল কেন কেন মনে কর আমরা যখন যাচ্ছিলাম আমরা সাথে এত বড় একটা ভাল্লুক নিয়েছি ফরেস্ট রেঞ্জার ভয় পাইছি Run. ছেলে পেলে কথা শুনতে কিছু বলো তুমি এটা কিছু বলো ভাই চুপ চুপ সানগ্লাস পরে থাকো তো তুমি আমার ভাইপোর কি জানো হয়েছে তার মন কেমন কেমন করে কি হয়েছে তোমার 6.5 hours later. এটা হচ্ছে চিটাগাংয়ের ওয়ান অফ ট্রেডিশনাল সং Day 4. আমরা হাঁটতে হাঁটতে হঠাৎ করে ঠিক আছে নারকেল গাছে কি যেন একটা দেখলাম টোকেত তুই বিবরণ দে এটা হচ্ছে টোকেত না, এটা হচ্ছে টোকেতের আর এক জাত টোকেত। এটা শুনলাম আমরা কেবল এখানের লোকজনের কাছ থেকে এই যে এই রোদ ওই সাইডে তো বোঝা যাচ্ছে না ভালোভাবে ভাই এর বড়টা কেমন হবে? বেচা যায় না? এটার নাম কি, মূলত নাম কি, মূল নাম কি? এটা টোক ট্যাং বলে। ও আচ্ছা এখন ফটো শুট করতেছে বাইক নিয়ে টোকট্যাংয়ের আমার মনে হয় কি আমরা খুলনার ওদিকে তোকেত কই এদিকে ওরা টোকট্যাং কয় ওই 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 এটা ছোট জাত, টোকেতেরই ছোট জাত। তোকেতে ছোট জাত 1 eternity later. কর্ণফুলী নদীতে ট্রলার ভ্রমণের উদ্দেশ্যে রওনা দিলাম এই যে এই পাশে সব আমাদের নৌকা এই সাইডে সব আমাদের নৌকা ভিউ দেখেন জোরে জোরে রাইয়া রে
কাকা মাছ ধরে, কাকা মাছ বাঁধে, মাছ পাইছো কাকা? কাকা কথা কয় না, কাকা মাছ ধরে। ঠিক আছে ভাই। বাতাসে চুলা উড়ে যায়। সঞ্জয়, তোমার অনুভূতি বলো। আমার অনুমতি অস্থির। না না এভাবেই এইভাবে অন্ধকার আসবে। এই হচ্ছে চা বাগান। আবার লজ্জাবতী গাছ, ঢোক ঢোক, লজ্জাবতী গাছ করলাম বা কাটা ও সমস্যা নেই। ট্রলার থেকে নামার পরে এই যে আমরা আসছি এখানে চা বাগান। দেখার জন্য সিলেট একটা ফিল পাওয়া যাচ্ছে, ছোটখাটো সিলেট। সঞ্জয় ছবি তোলার জন্য খুব ব্যস্ত, সে আমার ভিডিও করতে দিচ্ছে না ঠিক মতো। সে খালি মামা ছবি তোল, মামা ছবি তোল, মামা ছবি তোল, সে খালি ছবি তোল, ছবি তোল, ছবি তোল। প্লেসটা অনেক সুন্দর। Thousand years later. बताओ बताओ, आगे बताना, बताना, बताना। এখন আছি আমি যেখানে আসছিলাম চিটাগাংয়ে, যে বিএসএফের প্রোগ্রামে, সেই প্রোগ্রামের স্থানে। প্রোগ্রাম শেষ, আজকে লাস্ট নাইট, শেষ রাত। কালকে ভোরবেলা উঠে আবার বেরোবো, 4:30টায় বাস। সকালবেলা উঠে তারপরে আবার রওনা দেবো। রওনা দিলে তখন এখান থেকে বের হয়ে যেতে হবে চিটাগাং সিটিতে, তারপরে সেখান থেকে বাস নিয়ে ফিরতে হবে। Bye bye everyone, see you again.